হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। বন্ধুরা, এখানে আমি একটা কারণে মিউট করে দিয়েছি, দিয়ে নিজের গলায় ভয়েস দিচ্ছি। তো সবাই এই চ্যালেঞ্জটা করছে, তাই আমি এটা করব ভাবলাম, তাই তোমাদের কাছে চলে এলাম। স্নিজিং চ্যালেঞ্জ। তো স্নিজিং, তো দেখো তোমরা আমি কেমন করে করতে পারি আর কিভাবে আমি করছি, তোমরা দেখতে থাকো কিন্তু। হচ্ছেই না, দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিন্তু হচ্ছে না। আমি ভাবলাম মনে হয় খুব সহজ, সবাই করছে, কিন্তু দেখি হচ্ছে না। চোখ দিয়ে জল এসে গেল কিন্তু হচ্ছে না। হবে না মনে হচ্ছে। বাদ দাও, কাঠিটা বাদ দাও, এটা দেখি তো, এটা দিয়ে রেখেছি কিনা দেখি। মালের কোনটা দিয়ে করছি। আটকে গেল। একটা হলো, আসছে, আটকে যাচ্ছে। দুটো দুটো হয়েছে। তিনটে হয়েছে। চারটে। চারটে হয়েছে। পাঁচটা। আমি ভাবছিলাম হবে না মনে হয়, কিন্তু পাঁচটা হয়ে গেল। ছটা। সাতটা। আটটা। নটা। দশটা। এগারোটা। বারোটা। তেরোটা।
14টা। দেখো কি অবস্থা। আসছে না, এসে চলে যাচ্ছে। 15টা অন্তত করি, 14টা হয়ে গেছে। আসছে চলে যাচ্ছে গো। আর একটা হয়ে যাও বাবা। পুরোটা লাস্টেটা দারুণ হয়েছে। তো দেখো আমার কি অবস্থা, দেখেছো কি অবস্থা দেখেছো তো। 15টা করলাম আর দেখো চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে। তো বুঝতে পেরেছো আমার নাকটা খুব সেন্সিটিভ। এই দেশলাই ঘাটিতে হলো না, জানো তো, এটা লাগছিল ওই জন্য হলো না। কিন্তু এটা রুমালেরটা খুব আলতো ছোঁয়াতেই হয়ে গেল। তো 15টা হাঁচি দিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখো, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটা দেখতে আসছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর আমাদের সঙ্গে থেকে যাও। আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। আর আমাকে জানিয়ে দিও, তাহলে আমিও তোমাদের কাছে চলে যাবো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড আফটারনুন। বাই। চান করার আগে করলাম, কারণ এবারে চান করতে যেতে হবে, বুঝতে পেরেছি তো, একটু নোংরা, তো যাই হোক, চান করার আগেই করলাম। বাই। সবাই খুব ভালো থেকো। কি অবস্থা।